আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আবার কথা বলবো আপনার ক্যাট গোল্ড মাইনার। ঠিক আছে, আপনারা যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর এখনও যদি আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হন অবশ্যই যুক্ত হয়ে নেবেন। ঠিক আছে, তাহলে সবার আগে সকল আপডেট আপনারা আমার গ্রুপে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, তো ক্যাট গোল্ড মাইনারে আপনার অনেকগুলো আপনার সিক্রেট বিষয় আছে যেগুলো আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমাদের এখানে প্রতিদিন কাজটা কি, ঠিক আছে, আমরা আপনার কি করলে আমাদের আপনার এখানে আমরা একটা ভালো ইয়ারড্রপ পাবো, আপনার $2,000 থেকে $3,000 ইনকাম করতে পারবো, ওই আপনার সিক্রেট বিষয়গুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনার ক্যাট গোল্ড মাইনার নিয়ে কিন্তু আপনার চ্যানেলে আপনার 3 থেকে 4টা আপনার ভিডিও অলরেডি আপনার করা হয়ে গেছে। আপনারা যারা ভিডিও দেখে কাজ করছেন তারা কিন্তু আপনার ভালো পজিশন তৈরি করছেন। ঠিক আছে, সেটার প্রমাণ কি, সেটার প্রমাণ আমি একটু আপনাদেরকে দেখাই দিই। আমার এভারে যারা কাজ করতেছে দেখেন, ভালো আপনার যারা আমার ভিডিও দেখে কাজ করতেছে দেখেন, প্লাটিনাম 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 প্লাটিনাম, ঠিক আছে, প্লাটিনাম প্লাটিনাম প্লাটিনাম, দেখেন প্লাটিনাম। তো আরো আছে আপনার প্লাটিনাম, দেখা যাক আছে কিনা। হ্যাঁ, এই দেখেন প্লাটিনাম। ওকে, তো যারাই আপনার আপনার আমি যে ভিডিওগুলো দিচ্ছি, ঠিক আছে, আপনার বুঝে কাজ করতেছে প্লাটিনাম, ঠিক আছে, তারা কিন্তু আজকে আপনার ভালো একটা পজিশন তৈরি করতেছে আলহামদুলিল্লাহ। আবার আমার স্কোরে দেখেন আপনার ভালো আপনার সবাই কাজ করতেছে। ঠিক আছে, তো এখন আসেন এখানে আমরা আপনার ঠিক আছে কিভাবে আমরা এখান থেকে একটা ভালো এয়ারড্রপ আপনার গেইন করব। ঠিক আছে, ভালো একটা এয়ারড্রপ নিতে হলে আমাদের এখানে নিত্য প্রয়োজনীয় কাজগুলা কি সেগুলো নিয়ে কিন্তু আজকের আলোচনা। যদিও বা ভিডিওটি একটি আপনার লং হতে পারে, একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। ঠিক আছে, তো এখানে আমাদের প্রতিদিন আপনার ঢোকে আপনার এখানে আমাদের ডেলি কম্বো আছে। ঠিক আছে, তো যেগুলো কিন্তু আমি আমার গ্রুপে আপনার দিয়ে দিই, প্রতিদিন দিয়ে দিই। ঠিক আছে, এই যে দেখেন এটা কিন্তু কালকে ডেলি কম্বো, এটা কিন্তু আমি কালকে দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আজকে আবার সন্ধ্যা 7টার কম্বো আসবে, এটা আমি দিয়ে দেবো। ঠিক আছে, আবার এখানে আরেকটা আপনার আছে, এটা আপনি এখান থেকে নিয়ে নেবেন। ঠিক আছে, এটা আপনার এভাবে করে আপনার এখানে একটা ভিডিও আসবে, ভিডিও দেখে এটা নিয়ে নেবেন। ওকে, তো এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। আমাদের প্রতিদিন ডেলি কম্বো আপনার কি করতে হবে, নিতে হবে। ডেলি কম্বো নিলে আপনার কি হবে, আপনার ইনকাম বাড়বে। ঠিক আছে, আপনার প্রফিট পার হওয়ার আপনি বাড়াতে পারবেন। ঠিক আছে, তো এখানে আপনার এই গোল্ডের কোনো ইনকাম নাই। ঠিক আছে, গোল্ডে আপনি কি করবেন, আপনি এখানে লেভেল আপডেট করবেন। ঠিক আছে, লেভেল আপডেট করলে আপনার কি হবে, আপনার পার হাওয়ার বাড়বে। ঠিক আছে, তার মানে আমাদের এখানে প্রথমত প্রতিদিন একটাই কাজ, আমাদের এখানে আপনার ঢুকে কি করতে হবে, আমাদের প্রফিট পার হাওয়ার বাড়াইতে হবে। কারণ আমার প্রফিট পার হাওয়ার বাড়লেই আমার ইনকাম বাড়বে। ঠিক আছে, যেমন ধরেন আমি এখন আপনার প্রফিট পার হাওয়ার বাড়াবো। ঠিক আছে, তো দেখেন আমি কিন্তু এখন আপনার লেভেল আপডেট করছি। ঠিক আছে, তো এভাবে করে আপনাকে কি করতে হবে, লেভেল আপডেট করতে হবে। ওকে, যদি আপনি লেভেল আপডেট করেন তাহলে আপনার কি হবে, আপনার বাড়বে। ঠিক আছে, দেখেন আমি কিন্তু কতগুলা আপনার দিছি, আপনার লেভেল আপডেট করছি। ঠিক আছে, এখন আমার কিন্তু প্রফিট পার হাওয়ার বাড়ছে। ঠিক আছে, তো এভাবে করে আপনার কি করতে হবে, আপনি প্লাটিনামে আসবেন। এখন আসেন, আপনার সবাই কিন্তু এখন আপনার প্লাটিনামে আছে, কিন্তু সবাই একই সিরিয়ালে নেই। ঠিক আছে, যেমন আমি আপনার 2691 জন সিরিয়ালে আছে। যখন আমি 1 নম্বরে আসব তখন আমার প্লাটিনাম কি হবে, শেষ হবে। ঠিক আছে, তো শেষ হয়ে আমি কোথায় যাব, আমি আপনার ডায়মন্ডে চলে আসবো। ঠিক আছে, তো আপনি যদি মাস্টারে আসতে পারেন, যেহেতু আপনার ডিসেম্বরের দিকে লিস্টিং করবে, আপনি যদি মাস্টারে আসতে পারেন তাহলে আপনি মিনিমাম এখান থেকে $2,000 থেকে $3,000 ইনকাম করতে পারবেন। ঠিক আছে, তো এখন আসেন আপনার বেশি বেশি মাইনিং করার জন্য আমাদের কি, আপনার এখানে আরও কিছু কাজ আছে। সেগুলো কি, আমাদের এখানে আপনার প্রতিদিন ডেলি কিছু টাস্ক আছে। ঠিক আছে, এগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। আপনার কিছু টাস্কের জন্য আপনার কি লাগে, টোন ট্রানজ্যাকশন করতে হয়। টোন ট্রানজ্যাকশন করলে আপনি আরএসটা আপনি কি পাবেন। ঠিক আছে, এই আপনার কেটজিএমগুলো পাবেন। কেটজিএমগুলো পাইলে আপনি এগুলো দিয়ে আপনি কি করতে পারবেন, আপনি এখানে বুস্টিং করতে পারবেন। দেখুন আমার 12x আপনার কি চলতেছে, বুস্টিং চলতেছে, দেখতেছেন 12x। ঠিক আছে, আবার এখানে উপরে আরেকটা 2x আপনার বুস্টিং আশা করি চলতেছে। হ্যাঁ দেখেন, এখানে 2x একটা আপনার বুস্টিং চলতেছে। ওকে, তো আমার ভিডিও যদি আপনি মনোযোগ সহকারে একবার দুইবার দেখেন তাহলে আপনিও আমার মতো পজিশন তৈরি করতে পারবেন। ঠিক আছে, আবার আপনি ফ্লোরে ক্লিক করলে এখানে আপনার আরও আপনার আপনি ঘর তৈরি করতে পারবেন, মাইন তৈরি করতে পারবেন আর কি। ঠিক আছে, মাইনগুলো তৈরি করলে আপনার আরও ইনকাম আপনার বৃদ্ধি হবে। ওকে, তো এভাবে করে আপনারা কি করবেন, এখানে লেভেলগুলো আপনার প্রতিনিয়ত আপনাকে আপডেট করতে হবে। ঠিক আছে, আপনি প্রতিনিয়ত লেভেল আপডেট করলে আপনার কি হবে, আপনার প্রফিট পার হওয়ার আইডিয়াল বাড়বে। আইডিয়াল বাড়লে আপনার কি হবে, আপনার মেইন ইনকাম বাড়বে। ঠিক আছে, এখানে আপনার দুইটার উপর আপনাকে ইনকাম দিবে, দুইটা জিনিসের উপর ইনকাম দিবে। তবে এখানে আপনার
লিস্টিং হওয়ার আগে আমরা কিন্তু ইনকাম করতে পারতেছি, সেটাও আমি আপনার ভিডিও শেষে বলবো। ধরেন আপনার কিন্তু এটার উপর কোনো ইনকাম দিবে না, আপনার এই কেটজিএম এর উপর কোনো ইনকাম দিবে না, ঠিক আছে। আপনার টোটাল আপনার প্রফিট পার হওয়ার আইডিয়াল আপনার এটার উপর ইনকাম দিবে। আর আপনি এখানে কাজ করতেছেন যে আজকে আপনার যেদিন থেকে শুরু করছেন ওই দিনের পর থেকে আজকে পর্যন্ত, এই যে এই আপনার এটা হচ্ছে আপনার টোটাল ইনকাম, ঠিক আছে। তো এটা আপনার যত বাড়বে তত আপনি কি যাবেন, আপনার প্লাটিনামের আপনার গড়গুলা ফিল আপ হবে, ঠিক আছে। তো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারছি। এখানে আপনাদের প্রথমত কাজ, আমাদের এখানে প্রতিদিন ডেলি টাস্ক কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর আপনি যদি ডেলি টোন ট্রানজাকশন করেন 4 সেন্ট লাগে আর কি, ঠিক আছে। $1 দিলে আপনি টানা 1 মাস কাজ করতে পারবেন। এই যে দেখেন আমি কিন্তু কাজকে এখানে কতদিন কাজ করতেছি, ডেলি সেকেন্ড মানে 16 দিন, তার মানে আমি 16 দিন এখানে কাজ করতেছি। এবার আসেন এখানে আরেকটা জিনিস আছে, তো আপনাদের কিন্তু এগুলা কিন্তু এরকম না, ঠিক আছে। এগুলাতে কিন্তু আমি ইনভেস্ট করছি ভাইয়া, ঠিক আছে, এগুলোতে আমি ইনভেস্ট করছি। তো এখন আসেন ইনভেস্ট করছি কেন, আমি এখানে দেখেন এই মানুষটা আপনার এই বটটা আপনার 1.98 অ্যাপ যেটা তুলতেছে এটার আপনার 4.5 গুণ এখানে দিবে, 4.5 গুণ এখানে চলে আসছে দেখছেন। আবার এখান থেকে আবার 4.5 গুণ এখানে দিবে, ঠিক আছে। এখান থেকে আবার 4.5 গুণ এখানে আসবে। আবার এগুলো নিয়ে আমি কি করব, এখানে লেভেল আপডেট করব, ঠিক আছে। লেভেল আপডেট করে আমি আরও আপনার প্রফিট পার হওয়ার বাড়াবো, ঠিক আছে। যেহেতু আমি এখানে টার্গেট নিয়েছি আপনার $5,000 আমার মিনিমাম আমার এখান থেকে আপনার লাগবে, ঠিক আছে, ইনভেস্ট ছাড়া, ঠিক আছে। তো ইনভেস্ট করছি আপনার আরও বেশি যাতে ইনকাম করতে পারে, ঠিক আছে। তো এবার আসেন আমি দেখেন আপনাদেরকে আমি আবার বলতেছি না যে আপনারা ইনভেস্ট করে কাজ করেন, ঠিক আছে। কারণ এটা হচ্ছে আপনারা রিস্ক নিতে পারলে আপনারা ইনভেস্ট করবেন, কারণ আমি প্রত্যেকটা এয়ারড্রপে রিস্ক নিই, ঠিক আছে। তো যেটা আপনার প্রমাণ দেখেন আপনার মিমিফাই দিয়ে, ঠিক আছে, আপনার প্রিমিয়াম নিছি আপনার প্রায় $80-90 ইনভেস্ট দ্বিতীয় আইডিতে প্রিমিয়াম নেওয়া আছে, ঠিক আছে। আমি কিন্তু প্রত্যেকটা আপনার এয়ারড্রপে কি করি, ইনভেস্ট করে কাজ করি, কারণ ইনভেস্ট করলে আপনার একটা আপনার রিওয়ার্ড পাওয়া যায়, ওকে। তো দেখেন আমি কিন্তু এখানে অলরেডি $28 ইনভেস্ট করে ফেলছি, ঠিক আছে। আমার এখানে আরও $100 মতো আমি ইনভেস্ট করব, দেখছেন অলরেডি $28 আমি ইনভেস্ট করছি। কোথায় করছি আপনারা দেখেন, এই যে দেখেন আপনার এইগুলোতে ইনভেস্ট করছি, ঠিক আছে। তো এই বটটাতে ইনভেস্ট করছি, এখানে যে একটা আছে এটাতে করছি। কেন করছি, আমার ইনকাম বৃদ্ধি হওয়ার জন্য করছি, ঠিক আছে। তো আপনি চাইলে আপনার ইনকাম বৃদ্ধি হওয়ার জন্য আপনি করতে পারেন। এখানে আপনার 4 ধরনের টোন ট্রানজাকশন করা যায়, ঠিক আছে। আপনার OKX ওয়ালেট, বিএনবি স্মার্ট চেইন ওয়ালেট, আপনার টোন কিপার ওয়ালেট, আপনার বিটগেট ওয়ালেট, ওকে। তো আমি আপনার প্রতিদিন 3টা করি, এখনো বিএনবি স্মার্ট চেইনটা করা হয়নি, এটা আমি করে নেব। তো আপনারাও এভাবে করলে আপনারাও এখান থেকে কি পাবেন, ইনকাম পাবেন। এবার আসেন উইকলি লিডার বোর্ড, ঠিক আছে। উইকলি লিডার বোর্ড দেখেন, এই যে উনি কিন্তু আমার রেফারে কাজ করতেছে, দেখছেন আমার ভিডিও দেখে কাজ করতেছে বিদায় আপনার উইকলিতে আপনার টপ 1-এ চলে আসছে, ঠিক আছে। আমি কিন্তু কততে দেখেন, আমি আছি আপনার 43 নম্বরে, ঠিক আছে। এবার আসেন আপনার মান্থলিতে দেখেন, মান্থলিতে কিন্তু আমি আপনার 62-তে আসি, ঠিক আছে, 62-তে আসি। তো মান্থলি আপনার এয়ারড্রপটা শেষ হবে আপনার কখন, আপনার 18 দিন আছে। এখন আপনার লিডার বোর্ডে থাকলে আমাদের ইনকামটা কি সেটা একটু আমি ক্লিয়ার করি সকলকে, ঠিক আছে। ধরেন এখানে আমরা আপনার এই যে আপনার ক্যাটগোল মাইনার আপনার লিস্টিং হওয়ার আগে আমরা এখান থেকে ইনকাম করতে পারতেছি, সেটা কি, আমরা যদি ওয়ালেটে ক্লিক করি আমরা এখানে দেখতেছেন আপনার WKTGM, দেখছেন WKTGM, এগুলো আপনার যদি আপনার কি হয় এখানে 10,000 হয় তাহলে আপনি একটা বাউচার তৈরি করতে পারবেন, যেটা মাইন্ড করে আপনি আপনার টোন কিপার ওয়ালেটে যেখানে আপনি কানেক্ট করছেন সেখানে নিতে পারবেন। তো এটা দেখেন আপনার আজকে আপনার কিন্তু আপনার উইকলি শেষ দিন, যেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, আর মাত্র 16 ঘন্টা আছে, ঠিক আছে। 16 ঘন্টা পর আপনার টপ আপনার কত দেখেন, টপ 2000 মানুষকে আপনার 1 মিলিয়ন আপনার কি করবে, আপনার WKTGM আপনার সবাইকে ডিস্ট্রিবিউশন করবে। তো এরকম কার ভাগ্যে কত পড়বে, যে যত উপরে থাকবে সে ততই আপনার কি পাবে, এই আপনার WKTGM পাবে, ঠিক আছে, WKTGM পাবে। তো পাওয়ার পর আপনার 10,000 হলে একটা আপনার বাউচার তৈরি করতে পারবেন। তো এখন বর্তমানে আপনার $8-9 আপনার সেল করা যাচ্ছে, ঠিক আছে। আপনারা যদি সেল করতেছেন আমাকে সেল করতে পারবেন, ঠিক আছে। আমি বলবো এটা আপনি সেল না করে রেখে দিবেন, যখন আপনার লিস্টিং করবে, ঠিক আছে, তখন একটা আপনার বাউচারে আপনি $200-500 আপনি কনভার্ট করতে পারবেন, ঠিক আছে। তো যেহেতু আমরা আপনার এখন লিডার বোর্ডে আপনার টাস্ক কমপ্লিট করে আমরা কি করতে পারতেছি, নিতে পারতেছি। তো এরপর আসেন আবার এখানে ডেলি কম্বোর একটা আপনার টাস্ক আছে, দেখছেন
এখানে আপনি যদি লিডার বোর্ডে থাকতে পারেন, এখান থেকে আপনি WCAT জেম নিতে পারবেন। দেখেন এখানে আপনার কত আছে, আর 16 ঘন্টা আছে সেম। এখানে আপনার 1 মিলিয়ন WCAT জেম টপ 2000 মানুষকে দিবে, তার মানে আমি এখান থেকেই পাবো। মানলি এখন আপনার আরও সময় আছে, মানলিতে আমি আসছি, ঠিক আছে। তো এই জন্য বলবো আমি আমার ভিডিও যারা ফলো করে কাজ করতেছে আজকে তারা আপনার গেনার, ঠিক আছে। আবার অনেকে আছে এখান থেকে 1 টাকাও পাবে না। তো বলতে পারেন ভাইয়া আমি কাজ করতেছি, আমি 1 টাকাও পাবো না কেন? কারণ সেটার প্রমাণ দিদি, এই যে দেখেন এই মানুষটা আপনার শুধু লিঙ্ক পাইছে, ক্লিক করছে, কোনো কিছুই করে নাই, ঠিক আছে। তো মোটামুটি তারা তো কাজ ফলো করতেছে, সিলভারে চলে আসছে, আস্তে ধীরে আসবে। তো এই যে ব্রোঞ্জে দেখেন, ব্রোঞ্জে, ঠিক আছে, ওরা কি আপনার কিছু পাবে বলেন? এই যে দেখেন শুধু লিঙ্কে ক্লিক করছিল, ঠিক আছে, কিছুই পাবে না। তো কারা পাবে? তারা আপনার যারা এখানে আপনার মিনিমাম প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা আপনার WCAT জেমে সময় দিবে, ঠিক আছে, আপনার এই যে ক্যাট গোল্ড মাইনারের সময় দিবে, তারা কিন্তু এখান থেকে আপনার নিবে। ওকে, তো এখন আপনি যদি বলতে পারেন ভাই আমার সময় নেই, তাহলে আপনার দরকার নেই এখানে কাজ করার, ঠিক আছে। এখানে আপনার এটা আপনার কি হয় নাই, ঠিক আছে, এত আপনার সহজ না যে আপনার বিভিন্ন ইয়ারডোফের মতো আপনি এখানে কাজ করবেন, ঠিক আছে। আপনার এই ইয়ারডোফে আমি আপনার কাজ করতেছি আজকে কতদিন দেখেন, আজকে 16 দিন। 16 দিনের মধ্যে আমি আপনার 7 দিন, এই 7 দিন আমি কোনো কিছু বুঝি নাই, ঠিক আছে। তো না বুঝে আমি নিজে নিজে রিসার্চ করে আপনাদেরকে সব কিছু ক্লিয়ার করতেছি, আমাকে কেউ ক্লিয়ার করে দেয় নাই, আমি নিজে নিজে ক্লিয়ার হয়েছি, ঠিক আছে। এটা নিয়ে আমি রিসার্চ করছি, দেখতেছি এটার আপনার ভবিষ্যৎ ভালো কেন, কারণ এটা হচ্ছে একটা রাশিয়ান প্রজেক্ট, ঠিক আছে। রাশিয়ান যে আপনার এয়ারড্রপগুলো আসে সেগুলোতে আপনার মানুষ কম কাজ করে কেন? কারণ মানুষ এগুলো বোঝে না, আপনার মানুষ এগুলো বোঝাইও দেয় না। আর আপনার এগুলো নিয়ে আপনার বড় বড় ইউটিউবার আপনার ভিডিও মেক করে না কেন জানেন? তারা আপনার এখানে রেফার থেকে কোনো ইনকাম নাই, ঠিক আছে। তো এখানে রেফার থেকে যেহেতু কোনো ইনকাম নাই, তাদের এখানে কোনো কাজ নাই, সেই জন্য তারা এগুলো নিয়ে ভিডিও মেক করে না, ঠিক আছে। এগুলো তারা আপনার কাজ করার মতো তাদের সময় নেই, সেই জন্য তারা ভিডিও মেক করে না। ওকে, তো সেই জন্য বলবো আমরা যারা ইউজার আছে এখানে রেফার কোনো আপনার ফেক না, ঠিক আছে। আপনি এই যে দেখেন আমার করে কাজ না, আপনার কোনো রেফার না করে আপনার শুধু অ্যাকাউন্ট করে ভিডিও দেখে, ঠিক আছে, আপনারা দেখেন আজকে তারা পজিশন তৈরি করছে, আসতেছে, ঠিক আছে। তো এখানে ইনভেস্ট করতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক না, ঠিক আছে। আমার ইনকাম বৃদ্ধি হওয়ার জন্য আমি ইনভেস্ট করছি, সেটা হচ্ছে আমার আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তো এখন যদি আপনিও চান আপনিও ইনভেস্ট করে কাজ করতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তো রিস্ক আপনার জীবনে কিছু করতে হলে অবশ্যই রিস্ক নিতে হবে। ওকে, আমি এমন আপনার আইডি দেখছি, ঠিক আছে, আপনার দেখাইলে আপনারা অবাক হবেন, ঠিক আছে। এমন আইডি দেখছি যেগুলো আপনার ইনভেস্ট করে, বুঝছেন, ইনভেস্ট করে আপনার কি পরিমাণ যে আপনার গিয়া করছে। দেখেন আমি যদি আপনার এখান থেকে একটা আইডি দেখাই, একটা আইডিতে আমি ঢুকলাম, ঠিক আছে। তো ঢোকার জন্য একটু অপেক্ষা করি, দেখবো আর কি তারা আপনার ইনভেস্ট করছে কিনা। ইনভেস্ট না করলে ভাই এখানে পজিশন তৈরি করা যায় না। দেখছেন আপনার ওই ব্যক্তিরা দেখেন এখানে করছে $10 ইনভেস্ট, এখানে করছে $10 ইনভেস্ট, এখানে $10 ইনভেস্ট, এখানে 10, এখানে 10, দেখছেন এখানে 10, এখানে 10, আপনার কতগুলো ইনভেস্ট করছে, দেখছেন এখানে আপনার কত পরিমাণ পেমেন্ট তুলতেছে। তো আপনার যারা আপনার ইনভেস্ট করবে তারা আপনার সব সময় এগিয়ে থাকবে, এটা তো স্বাভাবিক, তাই না? কারণ তাদের আইডিগুলোও দেখতে অনেক সুন্দর লাগে, দেখছেন এখানে আপনার আপনি নিজে চেক করে দেখতে পারবেন এগুলো আপনার সত্যি কিনা মিথ্যা কিনা। ওকে, তো এভাবে চাইলে আপনারাও কি করতে পারেন, কাজ করতে পারেন। তবে আমি বলবো না আপনাদেরকে ইনভেস্ট করার জন্য, আমি দেখাচ্ছি ইনভেস্ট করে যে এখানে কাজ করা যায়, ঠিক আছে। তো আপনারা প্রতিনিয়ত এখানে আপনাদের কি দিতে হবে, সময় দিতে হবে। সময় না দিলে কিন্তু এখান থেকে ইনকাম করা পসিবল না, ঠিক আছে। আপনি একটা এয়ারড্রপ দেখে $2,000 থেকে $3,000 ইনকাম নেবেন, যদি এয়ারড্রপে যদি আপনি সময় না দেন তাহলে কিভাবে আপনি ইনকাম নেবেন বলেন, আমাকে বলেন, ঠিক আছে। সেই জন্য বলবো অবশ্যই আপনাকে কি করতে হবে, সময় দিতে হবে। যদি সময় দিতে না পারেন তাহলে ভাই আপনার পক্ষে এখান থেকে ইনকাম করা সম্ভব না, ঠিক আছে। কারণ প্রত্যেকে আপনার এয়ারড্রপ থেকে আপনার গেইন করতে পারে না, ঠিক আছে। কারা পারে না? যারা আপনার সময় দিতে পারে না, ঠিক আছে। আর যারা দিতে পারে তারা কিন্তু এখান থেকে ইউজ টাকা ইনকাম করে নেবে ইনশাল্লাহ। যদিও বা ভিডিওটা একটু লং হয়েছে, ঠিক আছে, ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, দেখলে আশা করি আলহামদুলিল্লাহ এখান থেকে আপনি সব কিছু বুঝতে পারবেন, ঠিক আছে। তো আমি যেভাবে কাজ করতেছি, আমি কিসের উপর ভিত্তি করে আপনার কাজ করতেছি, কি জিনিসগুলো আমি ফলো করতেছি, এগুলো যদি আপনিও ফলো করেন ইনশাল্লাহ আপনিও দ্রুত এখানে আপনি লিডার বোর্ডে থাকতে পারবেন। আর আমি
আজকে আপনার যেহেতু আপনার লিডার বোর্ডের আপনার আজকে আপনার শেষ, কালকে হয়তো বা আপনার সবাইকে আপনার কি দিবে, WK জেম দিবে, ঠিক আছে। তো আমি আপনার কত WK জেম পাইছি সেটা নিয়ে আপনাদেরকে একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। তো দেখেন এখন কিন্তু আমার 3420টা আপনার WK জেম আছে, ঠিক আছে। তো পরবর্তীতে আমি আপনার কতগুলো WK জেম পাইলাম সেগুলো নিয়ে আমি বিস্তারিত ভিডিও দেবো ইনশাল্লাহ। ওকে, তো অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন। ওকে।